বাংলার এক শান্ত গ্রামে নদীর পাড় ঘেঁষে একটা মাটির ঘর। সেখানে থাকে শ্যামল, তার বৃদ্ধা মা রজনী আর সদ্য ঘরে আনা বউ মিঠু। মিঠু শহরের মেয়ে, নরম, সরল, কিন্তু একটু ভীরু। শাশুড়ি রজনী সারা জীবন গ্রামেই কাটিয়েছেন, কঠিন হাতে সংসার সামলেছেন। এখন তার বয়স, কিন্তু মনের জোর কমেনি। ভোরের আলোয় রজনীর উঠোন জেগে ওঠে। রজনী হাতে লাঠি নিয়ে হাঁটে উঠোনে, চোখে ক্লান্তি, তবু মুখে পরিশ্রমের শান্তি। আহা, আজকাল তো কেউ ভোরে ওঠে না। বউটা এখনো ঘুমে। এই ঘরে কাজ না করলে চলে? উঠছি মা, উঠছি, এখনই উঠছি। শহরের বউ, সূর্য ওঠে আর তখন ঘুম ভাঙে। আমাদের গালে সূর্য ওঠার আগে উঠতে হতো। আজ আমি রান্না করব মা, আপনি বসুন একটু। রান্না? তোমার হাতের মশলার গন্ধেই মনে হয় ডাক্তার লাগবে শেষে। দুই দিকেই টান, মাও ঠিক, বউও ঠিক, কিন্তু মাঝখানে আমি কেমন যেন হারিয়ে যাই। এই গ্রামের চুলা যে কত কষ্টের বুঝিনি আগে। মা যা বলে ঠিক বুঝি না, আবার ভুল করলে রাগও করে। এই ছোটখাটো ভুল বোঝাবুঝি থেকেই জন্ম নেয় দূরত্বের গল্প। রজনীর চোখে বউটা এখনো বাইরের মেয়ে, আর মিঠুর চোখে শাশুড়ি যেন এক দুর্গম প্রাচীর। বউটা কেমন রান্না করলো আজ? ভালোই তো মা, একটু বেশি নুন হয়েছে বটে, কিন্তু খারাপ না। এই নুনেই তো সংসারের স্বাদ পাল্টায় বাবা। আমি দুঃখিত মা, কাল থেকে ভালো করে বানাবো। আমি রাগ করিনি মেয়ে, শুধু শিখে নিও। আমি তো সারা জীবন এই হাড়ির ধোয়া খেয়েই বেঁচেছি। শব্দে রাগ, চোখে স্নেহ, তবু মিঠু বুঝতে পারে না মায়ের ভালোবাসার ধরন কতটা কঠিন হতে পারে। মা, বাইরে যাবেন না, ভিজে যাবেন। বৃষ্টির পানি ধরতে হবে, কাল ধোয়া আছে কাপড়। আমি ধরছি মা, আপনি বসুন। তুমি ধরবে এই ভিজে বৃষ্টি? তোমার ওই নরম হাত ভিজে গেলেই ঠান্ডা হবে। আপনি আমার মা, আপনার মতোই কাজ করতে শিখব। এভাবেই একদিনে হয়তো সম্পর্ক বদলে যায় না, কিন্তু একটি মুহূর্তই বদলে দেয় মন। তুই শহরের মেয়ে হয়েও আমার পাশে বসে থাকিস, কষ্ট হয় না? না মা, কষ্ট তো আপনার, আমি শুধু পাশে থাকি। আমরাও তো একটা সময় বউ ছিলাম, তুই যেমন ঠিক তেমনি। রজনীর চোখের কোণে জল, কিন্তু মুখে শান্তি। এই শান্তি মিঠুর কাছে পরম ভালোবাসার অনুভূতি হয়ে ওঠে।